কীর্তিবাসী রামায়ণ আজকে পরের অংশ পাঠ করব। আপনাদের কাছে অনুরোধ, ভগবান শ্রীরামচন্দ্রের কাহিনী শুনুন এবং অপরকে শুনতে শেয়ার করুন এবং কোনো রকমের ভূতের ভয় না করে জয় শ্রীরাম কথাটি একবার লিখুন। আজকে শুনব সুগ্রীবের রাজ্যপ্রাপ্তি। সকল বানর গেল রাম বিদ্যমান, সুগ্রীবের ইঙ্গিতে বলেন হনুমান, তোমারও প্রসাদেতে সুগ্রীব হইল রাজা, বাঞ্ছা করে সুগ্রীব তোমারে করে পূজা। পাইলে তোমার আজ্ঞা যায় অন্তপুরে, অন্তপুরে শ্রীরাম আইসরাজপুরে। শ্রীরাম বলেন পুরে না করি প্রবেশ, বনবাসে করিবারে পিতার আদেশ। 14 বৎসর ভ্রমি বনে বন, নগরে কেমনে আমি করিব গমন। সুগ্রীবেরে শ্রীরাম বলেন লও ভার, রাজা হইয়া করো তুমি রাজ্য অধিকার। বালিকে মারিয়া বড় পাইলাম লাজ, এই হেতু অঙ্গদের করো যুবরাজ। মহাদেবী তারার করহ পুরস্কার, তারার মন্ত্রণাই করিহ ব্যবহার। আইল শ্রাবণ মাস বরিশা প্রবেশ, শাখা মৃগ কটক থাকুক নিজ দেশ। বনে বনে ভ্রমিয়া পাইলে বড় দুঃখ, বরিশাই কিছুদিন কর রাজ্য সুখ। বর্ষা গেলে ঘরে যে থাকিবে এক দণ্ড, তাহারে করিব মিত্র সমুচিত দণ্ড। শ্রীরামের আজ্ঞাতে সে গেল অন্তপুর, নানা বস্ত্র রত্ন দান করিল প্রচুর। সুগ্রীবে করিতে রাজা আইল রাজ্য খণ্ড, সিংহাসন বাহির করিল ছত্রদণ্ড। শুভক্ষণে সুগ্রীব বসিল সিংহাসনে, চারিভিতে চামর চুলাই কপিগণে। শ্রীরামের আজ্ঞা যেন পাষাণের রেখ, সাগরের জলে তার করে অভিষেক। ছত্রদণ্ড দিল আর কিষ্কিন্ধা নগরী, অভিষেক করি দিল তারা কিশোদরী। রাজার স্ত্রী রাজা লবে ইহাতে কি দোষ, তারা পাইয়া সুগ্রীবের বড়ই সন্তোষ। শ্রীরামের অলঙ্ঘিত বচন প্রমাণে, অঙ্গদের অভিষেক করে অবসানে। করিল অঙ্গদে যুবরাজ পাত্রগণ, রাম জয় বলি ডাকে সবে কপিগণ। সীতার লাগিয়া রাম সদা ক্ষুণ্ণ মন, বরিশা বঞ্চিতে যান গিরিমাল্যবান। 2 ক্রোশ অন্তরে থাকেন রঘুবীর, যথাবহে পর্বতেতে সুগন্ধ সমীর। বাসা করি থাকিলেন পর্বত শিখর, স্থানে স্থানে পর্বতেতে দিব্য সরোবর। নানাবিধ বৃক্ষেতে বিচিত্র ফুল ফল, ধবল রজনী পূর্ণ চন্দ্র সুশীতল। সীতা বিনা সর্বসুখে শ্রীরাম বঞ্চিত, রামের সুখের হেতু না হয় কিঞ্চিত। দিন যায় রোদনেতে রাত্রি জাগরণে, শয়ন ভোজন তার কিছু নাহি মনে। রাত্রি দিন শ্রীরাম সীতার শোকে দিন, রাজ্যভোগ সুগ্রীবের বারে দিন দিন। সুবর্ণ পালঙ্কে শয় সুগ্রীব ভূপতি, তরুতলে শ্রীরাম করেন নিবসতি। দিব্য সুন্দরীতে সুগ্রীবের অভিলাষ, সীতা লাগি কাঁদেন শ্রীরাম 4 মাস। কাঁদিতে কাঁদিতে রাম হইল কাতর, তাহাতে লক্ষণ দেন প্রবোধ উত্তর। তুমি বীর হও স্থির ত্যাজহ প্রমাদ, মহাপুরুষেরা হেন না করে বিষাদ। কাতর হইলে শোকে নিন্দা করে লোকে, শোকে বুদ্ধি নাশ হয় ক্ষিপ্ত হয় শোকে। শোকেতে আচ্ছন্ন হয় যে জন অজ্ঞান, শোক করো কেন রাম হয়ে জ্ঞানবান। তুমি বীর কাম ক্রোধ করো পরাজয়, শোকস্থানে পরাভব তব কেন হয়। ক্ষান্ত হও রঘুবীর চিন্তা করো দূর, লঙ্কেশের সহিত আনিব লঙ্কাপুর। আজ্ঞা করো বিজ্ঞবর সেবক লক্ষণে, জানকী উদ্ধার করি নাসিয়া রাবণে। কোন ছাড় লঙ্কা সে রাবণ কোন ছাড়, আমি একা রাম করি সকল সংহার। কাঁদিতে কাঁদিতে গেল সে রাবণ মাস, রামের ক্রন্দনে গীত গাই কীর্তিবাস। এবার শুনে নেব সীতার শোকে রামের অনুতাপ। নীর অষ্টমাসে বর্ষাকালে শোষে, মেঘে সঞ্চারিয়া চারি সাগরে বরিশে। বরিশার ধারাতে পৃথিবী ছাড়ে তাপ, সীতারে সরিয়া রাম করেন সন্তাপ। আমার বচনে কর লক্ষণ আরতি, দুরন্ত বরিশা ঋতু স্থির নহে মতি। সূর্যচন্দ্র দোহে বরিশারে মেঘে ঢাকে, আমি তো মরিব ভাই জানকীর শোকে। সজল জলদে শোভে বিদ্যুৎ যেমন, জানকী আমার কোলে ছিলেন তেমন। চতুর্দিকে জলস্থল সব একাকার, কেমনে হইবে কপি সৈন্য আগুসার। জলধর নিরন্তর বরিশে আকাশে, জলমগ্না ধর নিজে ধরণী ধর ভাসে।
এ সময়ে সুগ্রীবেরে কহিব কি মতে, কটক লইয়া চলো সীতা উদ্ধারিতে। নদ নদী শুকাইবে, সূক্ষ্ম হবে পথ, তবে সে হইবে মম সিদ্ধ মনোরথ। ততদিনে সীতা হবে অস্থি চর্মসার, কি জানি ত্যাজে বা প্রাণ বিরহে আমার। একাকিনী অনাথিনী শত্রু মধ্যে বাস, কেমনে বাঁচিবে সীতা এই কয় মাস। আমা বিনা জানকীর আর নাহি মন, এই ক্রোধে পাছে তারে বদে দশানন। কাঁদিতে কাঁদিতে সীতা মরিবে নিশ্চিত, কি করিবে ভাই তুমি, কি করিবে মিত। পক্ষী হইয়া উড়ে যায় সাগরের পার, অভাগী সীতার দেখি শয়ন আহার। কাঁদেন সর্বদা রাম করিয়া হুতাশ, রামের ক্রন্দন রচে কবি কীর্তিবাস। এরপর শুনবো সীতা উদ্ধারের জন্য সুগ্রীবের প্রতি তাড়না। বরিশা হইল গত শরত প্রবেশ, তথাপি না হইল জানকীর উদ্দেশ। ভেকেরও নিনাদ গেল মেঘেরও গর্জন, নির্মম চন্দ্রমা তারা প্রকাশে গগন। মন প্রাণ স্থির নহে সীতারও লাগিয়ে, মরিলেন সীতা বুঝি দিন গেল বয়ে। কি করিবে ভাই তুমি, কি করিবে মিতে, সব অন্ধকার মোর সীতার মৃত্যুতে। স্ত্রী পুরুষ দুইজনে ধরেছে সংসার, ভার যাতে সন্ততি হয় বারে পরিবার। স্ত্রী থাকিলে পুত্র হয় সংসারের সার, পুত্র না হইলে তার গতি নাহি আর। পিণ্ড দেয় গয়াই সে করয়ে তর্পণ, সংসারের মধ্যে ভাই পুত্র বড় ধন। স্ত্রী পুত্র পরিবার কেহ নয় ছাড়া, পুত্র না থাকিলে লোকে বলে আটকুড়া। তার মুখে দেখি যেবা শ্রাদ্ধ করিতে যাই, শ্রাদ্ধ ক্রিয়া বৃথা তার শাস্ত্রে হেন কয়। অতএব শোনো ভাই, ভার যা বড় ধন, তাহাতে সন্ততি হয় সংসার পালন। জ্ঞাতি বন্ধু সহদর মরে যত লোক, সবার অধিক ভাই স্ত্রীর বড় শোক। সুগ্রীব আমাকে নাহি ভাবে সে নির্দয়, স্ত্রী পাইয়া কেলি করে আপন আলয়। তাহার লাগিয়া আমি মারিলাম বালি, আমাকে না সরে কপি রাজভোগে ভুলি। বালিকে বধিয়া অতি পাইলাম লাজ, ধর্মাধর্ম না ভাবিয়া সাধি তার কাজ। কিষ্কিন্ধা পাইল কপি আমার কারণে, এখন আমার কর্ম নাহি করে মনে। এইক্ষণে যাও ভাই কিষ্কিন্ধা নগর, সমক্ষে বলিবে তারে উচিত উত্তর। লক্ষণ বলেন যাই কিষ্কিন্ধা নগরে, দেখিব কেমন আজি সুগ্রীব বানরে। জ্ঞাতি বন্ধু তাহার কুটুম্ব যত আর, পাঠাইব সবাকারে সমনের দ্বার। নিশ্চিন্ত বসিয়া আছে আপনা না চিনে, সুগ্রীবে মারিয়া আজি পারি এক বানে। তুমি প্রভু রঘুনাথ বেড়াও কাঁদিয়া, কৌতুকে সুগ্রীব থাকে পালঙ্কে শুইয়া। বুঝাইয়া লক্ষণে কহেন রঘুবর, মিত্রবধ না করিও দেখাইও ডর। লক্ষণ বিদায় হয় শ্রীরামের স্থান, বাম হস্তে ধনুক দক্ষিণ হস্তে বাণ। মহাকোপে চলিলেন ঘূর্ণিত লোচন, স্বর্গমত্ত পাতাল কাঁপিল ত্রিভুবন। কিষ্কিন্ধা নগর পথে যান রড়ারড়ি, গায়ের বাতাসে গাছে করে জড়াজড়ি। কিষ্কিন্ধা নগরে বীর হয়ে উপনীত, দ্বারে দেখে অঙ্গদেরে কটক বেষ্টিত। লক্ষণের কোপ দেখি হইয়া ফাঁপড়, প্রণতি করিল তারে সকল বানর। হইলে ক্ষুদ্র ক্ষুদ্র বানর অস্থির, লাফে লাফে তারা হয় প্রাচীর বাহির। লক্ষণ বলেন শোনো বালির নন্দন, সুগ্রীবে জানাও আমার আগমন। বনে বনে ভ্রমিতেছি আমরা কাঁদিয়া, সুগ্রীব থাকেন সিংহাসনেতে শুইয়া। সীতা লাগি দুই ভাই ভ্রমি বনে বনে, নিশ্চিন্ত আছেন তিনি রত্ন সিংহাসনে। বালিকে মারিয়া রাম দিলেন রাজত্ব, সুগ্রীব পাইয়া রাজ্য হইয়াছে মত্ত। অতি দুষ্ট মিষ্ট বাক্যে আসে আশা আসিয়া, কোন লাজে থাকে ঘরে নিশ্চিন্ত বসিয়া। পিপিরার পাখা ওঠে মরিবার তরে, রাজ্য সহ পুরাইব আজি এক স্বরে। সাহায্য করিতে আগে করিয়া স্বীকার, এখন না মনে করে তাহা একবার। বালি ভয়ে অতিভীত বেড়াইয়া বন, বালি ভয়ে অতিভীত বেড়াইত বনে। সে সকল সুগ্রীবের নাহি কিছু মনে। সুগ্রীবের কহ গিয়া এই সমাচার, রামেরও অনুজ ভাই আসিয়াছে দ্বার। মারিলেন যে রাম বালিকে অনায়াসে, সুগ্রীব তাহারে তুচ্ছ করে কি সাহসে। পশুজাতি বানর সুগ্রীব দুরাচারী, তাহাকে বলেন মিত্র আপনি মুরারি। আপনি রঘুনাথ দয়ার সাগর, তার যোগ্য মিত্র কিয়ে সুগ্রীব বানর।
কত যোগী জিতেন্দ্রিয় মুনি ব্রহ্ম ঋষি, অনাহারে কত জপ করে দিবানিশি। হেন রাম কোল দেন সুগ্রীব বানরে, সুগ্রীবের কত পুণ্য ছিল জন্মান্তরে। অঙ্গদ বলেন শোনো ঠাকুর লক্ষণ, স্থির হও মহাশয় করি নিবেদন। পাদ্য অর্ঘ্য দিল তারে বসিতে আসন, জোর হাতে স্তুতি করে বালির নন্দন। লক্ষণের কোপ দেখি বড় ভয় মনে, অন্তপুর মধ্যে যাই পরম সম্ভ্রমে। সুগ্রীবে প্রণমী বন্দী মায়ের চরণ, জোর হাতে বলে প্রভু দাঁড়িতে লক্ষণ। ঘূর্ণিত লোচন রাজা শৃঙ্গারের মদে, শোভা পাই শরীর কুমকুম মৃগ মদে। কামরসে বিহ্বল সুগ্রীবে অন্য মন, কিছু নাহি শুনিল অঙ্গদের বচন। জাগাইতে রাজারে করিল পাঁচাপাঁচি, অনেকে বানর মিলি করে চিচিমিচি। বানরের কোলাহল হইলে কেদারে, কার সাধ্য স্থির থাকে এ ঘোর চিৎকারে। শব্দ শুনি সুগ্রীব শয্যা ছাড়িয়া উঠয়, পাত্র মিত্র দেখি রাজা ক্রোধ ভরে কয়। অন্তপুরে গোল কেন করো ঘোরতর, অঙ্গদ সম্মুখে গিয়া করিছে উত্তর। পাঠাইয়াছেন রাম আপন ভ্রাতারে, সুমিত্রা নন্দন বীর উপস্থিত দ্বারে। মহাকোপান্বিত দেখি ঠাকুর লক্ষণ, বলিব কতেক যত করিল ভৎসন। সাধিলে আপন কর্ম করিয়া মিত্রতা, রামের কর্মের কালে করিলে খলতা। সুগ্রীব বলেন রাম করিয়া মিতালি, পাঠাইয়া লক্ষণেরে দেন গালাগালি। অপরাধ নাহি করি কারে মোর ডর, কেন কোবে করেন লক্ষণ ধনুর্ধর। করিয়াছি মিত্রতা সে নহে অপ্রমাণ, রাখিবারে মিত্রতা কি হারাইব প্রাণ। ত্রিলোক বিজয়ী সে রাবণ মহাবীর, যাহার ভয়তে যত দেবতা অস্থির। তাহার সহিত যুদ্ধ নর কি বানর, আসিবে কোন প্রাণ লইয়া কি ঘর। এখন ফিরিয়া যান সস্থানে লক্ষণ, আগু পিছু যাহা হবে বলিব তখন। মহামন্ত্রী হনুমান অতি তীক্ষ্ণমতি, কহেন হিতোপদেশ সুগ্রীবের প্রতি। স্বয়ং বিষ্ণু রমানাথ কমল লোচন, হেন বাক্য বলো কেন না বুঝি কারণ। যাহার প্রসাদে তুমি পাইলে রাজত্ব, তাহাকে এমতো বলো হয়েছে কি মত্ত। রাত্রি দিন করো তুমি শৃঙ্গার বিলাস, না দেখো রামের দুঃখ নাহি যাও পাশ। কুপিত লক্ষণ বীর আইলেন দ্বারে, অবিলম্বে যাও রাজা সাধু গিয়া তারে। তার বাণে ত্রিভুবনে কেহ নাহি আটে, তার আজ্ঞা না মানিলে পরিবে সংকটে। আমি তব মন্ত্রী যেই শোনো মহাশয়, হিত উপদেশ বলি হইয়া নির্ভয়। বালি হেন মহাবীর পরে যার বাণে, তাহার শরণ লও বাঁচিবে প্রাণে। রামের দুর্দশা শুনি বুক হয় চির, শোকেতে কাতর অতি নহেন সুস্থির। পরমা সুন্দরী লইয়া ঘরে করো পীড়া, রাজভোগে মত্ত থাকো নাহি হয় বীরা। রাবণের ভয়ে যদি রামের ছাড়িবে, লক্ষণের হাতে তুমি কেমনে বাঁচিবে। রাবণ সাগর পারে দাঁড়িতে লক্ষণ, লক্ষণের বানাগ্নিতে মরিবে এখন। লক্ষণের বানে কার নাহি কোন নিস্তার, বধিতে বানর গণে কি তাহার ভার। আমার বচন রাখো হবে তব হিত, রামের শরণ লহ নহে বিপরীত। সত্য করিয়াছ তুমি অগ্নি সাক্ষী করি, শ্রীরামের কার্য করো চলতরা করি। সত্যবাদী লোক করে সত্যের পালন, সত্যের কারণে রাম আইলেন বন। যেই রাম আইলেন সত্য পালিবারে, তেই সে রামের বাণে বালি রাজা মরে। তেই সে পাইলে তুমি ছত্র নবদণ্ড, তেই প্রজাগণ লইয়া রাজ্যখণ্ড। 14,000 রাক্ষস পরে বাণে, যার বাণে তারে কি সামান্য ভাব মনে। ভোগ ছাড়ো রাম ভজ পাইবে নিষ্কৃতি, রঘুনাথ বিনা রাজা আর নাহি গতি। হনুমান নিরপেক্ষ সুগ্রীবে সম্ভাষে, মধুর বচনে রাজা হনুমানে দোষে। লক্ষণের আনাইতে করিল আদেশ, লক্ষণ ভিতরে ঘরে করেন প্রবেশ। ইন্দ্রপুরী সমান দেখেন দিব্যপুরী, দেখিয়া বানরী শয্যা লজ্জা পাই সুরি। চতুর্দিকে অট্টালিকা শোভিত প্রচুর, চলিলেন লক্ষণে দেখিয়া অন্তপুর। গেলেন লক্ষণ বীর ভিতর আবাসে, লক্ষণের কোপ দেখি বানর তরাসে। দেখিয়া সুগ্রীব রাজা উঠিল সম্ভ্রমে, ডাহিনে উঠিল তারা উমা উঠে বামে। জোর হাতে লক্ষণেরে করিল স্তবন, পাদ্যর্ঘ্য দিল রাজা বসিতে আসন। কুপিত লক্ষণ বীর নালয় আসন, সুগ্রীবে করিলেন আরক্ত নয়ন। তুমি যে করিলে সত্য অগ্নি সাক্ষী করি, উদ্ধারিতে নিজ কার্য করিলে চাতুরী। রাত্রি দিন ক্লেশ পাই দুই ভাই বোনে, বারেক না করো তত্ত্ব মত্ত রাত্রি দিনে। পাইলে কাহার গুণে কিষ্কিন্ধা নগরী, পাইলে হে কার গুণে তারা কৃষদরী। পাইলে কাহার গুণে উমা নিজ নারী,
কাহার প্রসাদে তুমি রাজ্য অধিকারী, সরল হৃদয় রাম তুমি হে নিষ্ঠুর, সাধিলে আপন কার্য সত্য করি দূর। তোমার মিত্রতা হেন ত্রিভুবনে থাকে, আর যেন হেন কর্ম না করে লোকে। তোরে মারি অঙ্গদেরে দিব রাজ্যভার, অঙ্গদ হইতে হবে সীতার উদ্ধার। অধর্মী বানর রে লঙ্ঘিলি সত্য পথ, দেখো ধনুর বান পূর্ণ করি মনোরথ। এক বানে মারি তোরে রাখে কোন জনে, খণ্ড খণ্ড কিষ্কিন্ধা করিব আজীবানে। বানে কাটি সবারে করিব খণ্ড খণ্ড, অঙ্গদের ওপরে ধরাবো ছত্রদণ্ড। বালিবদে শুনিয়াছ ধনুক টঙ্কার, সেই ধনু সেই বানে করিব সংহার। বালি রাজা কেবল মরিল একজন, তোর মরণেতে মরিবে কপিগণ। দেখিয়াছ বালি রাজা গেল যেই বাটে, সেই বাটে থাকো গিয়া ভাইয়ের নিকটে। মারিব অধর্মী তোরে তাহে নাহি পাপ, হেরবান এড়িয়ে দেখো প্রতাপ। প্রাণ লব আজি তোর বজ্র সমবানে, একত্র হইয়া থাকো দুই ভাই দুই জনে। আরে দুষ্ট বানর পাপিষ্ট দুরাচার, এখুনি পাঠাইব তোরে দেখো জমদার। পৃথিবীতে হেন কার্য কে কোথায় করে, আগে দিয়া ভরসা পশ্চাতে থাকে দূরে। রাম মিতা বলিয়া দিলেন কোল তোরে, কত পুণ্য করেছিলি জন্ম জন্মান্তরে। স্বয়ং বিষ্ণু রঘুনাথ করিলেন দয়া, তেই তোরে শ্রীরাম দিলেন পদছায়া। গুণের সাগর রাম দয়ার নাই সন্ধি, বালি মারি রাজ্য দিল সত্য হইয়া বন্দী। লক্ষণের মহাক্রোধ বাড়িতে লাগিল, ত্রাসেতে সুগ্রীব রাজা চিন্তিত হইল। তরা করি কাতরা উঠিয়া তারা রানী, লক্ষণের পায়ে ধরি বলে মৃদুবাণী। জ্যেষ্ঠের হইলে মিত্র হয় সে গর্বিত, জ্যেষ্ঠের সমান তারে মানিতে উচিত। সুগ্রীব রামের মিত্র জগতে বিদিত, এই তিরস্কার প্রভু না হয় উচিত। ক্ষমা করো রাজপুত্র হও তুমি স্থির, রাম কার্য করিবে সকল কপিবীর। দূরদেশে পর্বতে সমুদ্রের পারে, যেখানে বানর যত আছো এ সংসারে। সম্বাদ করিয়া শীঘ্র আনি সে সবারে, সম্বর সম্বর ক্রোধ লক্ষণ আমারে। তথাপি লক্ষণের কোপ নাহি টুটে, বসাইল যত্ন করি তারা স্বর্ণখাটে। তারার বিনয় বাক্যে সুস্থির লক্ষণ, কীর্তিবাস বিরচিল গীত রামায়ণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এর পরের দিন সুগ্রীবের সহিত লক্ষণের কথোপকথনের অংশ শুনে নেব।